আসসালামু আলাইকুম। যাদের নাক ডাকার সমস্যা রয়েছে তাদের জন্য খুবই সহজ একটি সমাধান নিয়ে আজকের এই ভিডিওটি। নাক ডাকা বন্ধ করতে 90% কাজ করে এই ডিভাইসটি। যাদের নাকের বিশেষ ধরনের কোনো সমস্যা না থাকে, এই ডিভাইসটি ব্যবহারের মাধ্যমে খুব সহজেই নাক ডাকার সমস্যা সমাধান করা সম্ভব। এই ডিভাইসটির সম্পর্কীয় তথ্য এবং ব্যবহার বিধি সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব এবং দেখানোর চেষ্টা করব। এই ডিভাইসটির নাম নোজ ক্লিপ। এই ডিভাইসটি ফার্মেসিতে বা সার্জিক্যাল দোকানে পেয়ে থাকবেন। এটি এক ধরনের নাকফুলের মতো দেখতে। এই ডিভাইসটি খুবই আকর্ষণীয় দেখতে, অনেক সুন্দর, সিলিকন এবং ম্যাগনেট সিস্টেম। ব্যবহারে কোনো ধরনের সাইড এফেক্ট নেই। দুই নাকের ছিদ্রের মধ্যে এই ডিভাইসটি সেট করে নেবেন যাদের নাক ডাকার সমস্যা রয়েছে। এই ডিভাইসটির ব্যবহারের ফলে কোনো ধরনের আনইজি ফিল হবে না। এই নোজ ক্লিপ ডিভাইসটি ব্যবহারের পর আপনি খুব সুন্দর মতো শ্বাস নিতে পারবেন। এতে করে আপনার কোনো ধরনের সমস্যা হবে না। তাহলে যাদের নাক ডাকার সমস্যা রয়েছে, এই নোজ ক্লিপ ব্যবহার করে প্রাকৃতিক একটি ট্রিটমেন্ট পাবেন ইনশাআল্লাহ।